হেই ওয়েলকাম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে রাতে কিন্তু দারুণ একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, একদম সেক্সি ভিডিও। এই ভিডিওটা আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে এবং এই ভিডিওতে আমি দারুণ কিছু আপনাদের সামনে উপহার দিয়েছি। স্পেশালি যদি বলতে হয় আপনাদের সামনে, তাহলে কিন্তু একটা রোমান্টিক অ্যাপ্লিকেশন এবং যেখান থেকে আপনি টাচ করার সঙ্গে সঙ্গে দারুণ দারুণ রিংটোন পেয়ে যাবেন। তো প্রথমত শুরু করার আগে আপনাকে বলতে চাই, আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর নোটিফিকেশন বেলকে অন করে দিন আর ভিডিওটা লাইক করে দিন। আর একটি কমেন্ট এসেছে, মনোমুগ্ধকর পরিবেশ। থ্যাংক ইউ সো মাচ, আপনাকে একটু লাইক করে দিলাম এবং খুবই ভালো লাগছে। এখন কথা হচ্ছে, আপনাকে প্লে স্টোরে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। কী অ্যাপ্লিকেশন, কীভাবে ডাউনলোড করবেন, কী কী কাজ হবে সব কিছু দেখিয়ে দেবো। প্রথমত অ্যাপ্লিকেশনটা জাস্ট আমার ডাউনলোড করা আছে, আমি জাস্ট ওপেন ক্লিক করে ওপেন করে নেবো। এবার দেখতে পাচ্ছেন এখানে রোমান্টিক রিংটোনস নামে কিছু লেখা আসছে। দিস ইজ এ রোমান্টিক অ্যান্ড সেক্সি, অবশ্যই। এরপর আপনাকে যেটা করতে হবে সেটা আপনাকে এই বাটনটায় ক্লিক করতে হবে। কালারটা একটা ডিসমিস লাগছে, ওকে, এই বাটনটায় ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাকে এখানে আপনি বুঝতে পারছেন কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করে দিলেন, অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। এরপরে ওকে করে একটা পারমিশন চাই, পারমিশন দিয়ে দেবেন। ব্যাস, দ্যাটস ইট, ওকে, কমপ্লিটলি দিস কোর্স ইজ কমপ্লিট। এখানে দেখুন লেখা আছে ক্লাসিক, এখানে দেখুন স্যাড, এখানে সুইট, শর্ট, নিউ, মানে বিভিন্ন ধরনের রিংটোন এখানে পাবেন আপনি। তো আমি যদি স্যাডে যাই, তাহলে স্যাডের দারুণ দারুণ রিংটোন আছে। আমি একটু হালকা করে আপনাদের শুনিয়ে দিই, চলো লেটস গো ফর রেডি। ওকে, তো এগুলো তো শুনলে দারুণ দারুণ। এবার নিউ কিছু শুনে দিই, চলো। এই ধরনের রিংটোন, দারুণ দারুণ রিংটোন এখানে পেয়ে যাচ্ছেন। তো এই রিংটোনগুলো আপনাকে সেট করতে হলে আপনার মোবাইলে, তাহলে যে কোনো একটা রিংটোনের উপরে ক্লিক করবেন, আপনি লেখার উপরে ক্লিক করবেন। লেখার উপরে দেখুন আপনি অ্যালার্ম, নোটিফিকেশন, কন্ট্যাক্ট, শেয়ার করতে পারবেন এবং রিংটোন ক্লিক করলে এখানে ক্লিক করতে হবে, তাহলে সেট হয়ে যাবে। বিকজ আমি কিন্তু অলরেডি একটা সেট করে রেখেছি আমার পছন্দ, সে কারণে আমি এখন সেট করছি না এবং আপনাকে দেখাচ্ছি না। তো আপনি করে নেবেন, এইভাবে সেট হয়ে যাবে একবার ক্লিক করলেই। তো আমি এখানে আপনাদের একটা জিনিস দেখিয়ে দিই না, তো বলবেন ভাই আপনি দেখিয়ে দিলেন না। আমি জাস্ট এখানে দেখুন অ্যালার্মে ক্লিক করবো এবং অ্যালার্ম দেখবেন অটোমেটিকলি সেট হয়ে গেছে। অ্যালার্মে অটোমেটিক সেট হয়ে গেছে, এটা সেট হয়ে গেছে। তো জাস্ট সেট দেখালে অ্যাপ্লিকেশন নামটা আপনারা দেখে নিন। অ্যাপ্লিকেশন নাম রোমান্টিক রিংটোন। আপনি যদি গুগল প্লে স্টোরে ROMINT, ঠিক আছে, সরি, রোমান্টিক রিংটোন RAINGTON রিংটোন, রোমান্টিক রিংটোন অ্যাপ্লিকেশন সার্চ করলে আপনি প্রথমে যে অ্যাপ্লিকেশন, এটা কিন্তু না, এটা এখানে অ্যাড দিচ্ছে, এটা না, এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ডাউনলোড করতে হবে, দেখতে পাচ্ছেন। তো ডাউনলোড করেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, অ্যান্ড সি ইউ টুমরো, অ্যান্ড গুড নাইট।